আজকের ইংলিশ ক্লাসে সকলকে স্বাগত জানাই। আজকের বিষয়বস্তু ক্লাস 10 ইংলিশ সিলেবাস এর অন্তর্গত দ্য ক্যাট এর উপর মাল্টিপল চয়েস কোশ্চেন্স অ্যান্ড অ্যান্সার্স। দিস টপিক ইজ ভেরি ভেরি ইম্পর্টেন্ট ফর মাধ্যমিক এক্সামিনেশান। এই জাতীয় গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিতভাবে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। এবার শুরু করা যাক। MCQ বা মাল্টিপল চয়েস কোশ্চেন্স অন দ্য ক্যাট। শিক্ষার্থীদের বুঝবার সুবিধার্থে এখানে প্রত্যেকটি কোশ্চেন এবং তার অ্যান্সারের বাংলানুবাদ নিচে তুলে ধরা হয়েছে। চুজ দ্য কারেক্ট অল্টারনেটিভ টু কমপ্লিট দ্য ফলোয়িং সেন্টেন্সেস। কোশ্চেন নাম্বার 1, মোস্ট পিপল থিঙ্ক দ্যাট ক্যাট ইজ ড্যাশ। অপশানস: ওয়াইজ, unintelligent, clever, intelligent. Correct answer is unintelligent. Question number 2, the cat cares little for anything but mice and dash. এখানে শূন্যস্থানে বসবে অপশান soup, juice, water, milk. Correct answer is milk. Question number 3, one can see the cat as he really is in the dash. Options: morning, afternoon, night, evening. Correct answer is evening. Question number 4, the cat is fond of. বিড়াল পছন্দ করে, এখানে সন্ধান নয় পছন্দ করে। অপশানস: ইজ, ডিফিকাল্টি, কমফোর্ট, লেজিনেস। অ্যান্সার ইজ বা স্বাচ্ছন্দ্য। কোশ্চেন নাম্বার 5, দ্য ক্যাট হ্যাজ রিয়েলি মোর ক্যারেক্টার দ্যান মোস্ট ড্যাশ। এখানে শূন্যস্থানে বসবে অ্যানিম্যালস অবলিক হিউম্যান বিংস অবলিক বার্ডস অবলিক ইনসেক্টস। কারেক্ট অ্যান্সার ইজ হিউম্যান বিং। কোশ্চেন নাম্বার 6, দ্য ক্যাট ইজ এ ড্যাশ। এখানে ড্যাশে বসবে ম্যারি ফাইটার, টিমিড ফাইটার, গ্রিম ফাইটার, কোয়ারেলসাম ফাইটার। অর্থাৎ বিড়াল একটি আনন্দময় যোদ্ধা, ভীতু যোদ্ধা, ভয়ঙ্কর যোদ্ধা, ঝগড়াটে যোদ্ধা। কারেক্ট অ্যান্সার ইজ গ্রিম ফাইটার অর্থাৎ ভয়ানক যোদ্ধা। কোশ্চেন নাম্বার 7, অল ডে লং দ্য ক্যাট লোভস অ্যাবাউট দ্য ড্যাশ। এখানে শূন্যস্থানে বসবে হাউস অবলিক ব্যাকইয়ার্ড অবলিক কান্ট্রি ইয়ার্ড অবলিক স্ট্রিট। কারেক্ট অ্যান্সার ইজ হাউস। কোশ্চেন নাম্বার 8, দ্য ক্যাট অ্যালাউস হিমসেলফ টু বি ড্যাশ। শূন্যস্থানে বসবে প্যাটেড অবলিক কমফোর্টেড অবলিক পেস্টার্ড অবলিক অ্যাটেন্ডেড। কারেক্ট অ্যান্সার ইজ পেস্টার্ড। কোশ্চেন নাম্বার 9, দ্য অ্যাভয়েড বোরডম দ্য ক্যাট সামটাইমস ওয়াসেস ড্যাশ। পিপল ইন দ্য হাউস অবলিক গেস্টস ইন দ্য হাউস অবলিক এ মাউস হোল অবলিক এ বার্ডস নেস্ট। Correct answer is a mouse hole. Question number 10, the cat watches a mouse hole for dash. এখানে শূন্যস্থানে বসবে হাফ অ্যান আওয়ার, 1 hour, 2 hours, an hour or 2. Correct answer is an hour or 2. Question number 11, the cat watches a mouse hole as dash. A necessity oblique pastime oblique a priority oblique an entertainment. Correct answer is a pastime. Question number 12, the cat rubs himself against the legs of the family members and noisily dash. এখানে শূন্যস্থানে বসবে পার্স অবলিক হাউলস অবলিক বার্কস অবলিক মিউ। কারেক্ট অ্যান্সার ইজ পার্স বা গর্জন। কোশ্চেন নাম্বার 13, উইথ টিয়ার্স অফ রেজ অ্যান্ড পেইন ইন হিজ আইজ দ্য গেস্ট অ্যাফেক্টস টু বি ভেরি মাচ ড্যাশ। এখানে শূন্যস্থানে বসবে অ্যামিউজড, অ্যানয়েড, আনহ্যাপি, আপসেট। কারেক্ট অ্যান্সার ইজ অ্যামিউজড। Question number 14, the guest hands down the cat a bit of dash. এখানে ড্যাশ বা শূন্যস্থানে বসবে মিট অবলিক ফ্রুট অবলিক ফিশ অবলিক ভেজিটেবল। কারেক্ট অ্যান্সার ইজ ফিশ। কোশ্চেন নাম্বার 15, দ্য ক্যাট ইজ সিভিল টু দ্য ড্যাশ। এখানে শূন্যস্থানে বসবে হোস্ট অবলিক টেন্যান্ট অবলিক গেস্ট অবলিক ফ্যামিলি। এখানে কারেক্ট অ্যান্সার ইজ গেস্ট। কোশ্চেন নাম্বার 16, দ্য গেস্ট স্টুপস ডাউন অ্যান্ড ড্যাশ। এখানে ড্যাশ বা শূন্যস্থানে বসবে strikes the cat, pats the cat, rakes the cat and strokes the cat. Correct answer is strokes the cat. Question number 17, the cat scratches the guest with his dash. এখানে ড্যাশ বা শূন্যস্থানে বসবে teeth oblique paw oblique nails oblique claw. Correct answer is claw. Question number 18, the cat rakes the guest in his dash. এখানে শূন্যস্থানে বসবে leg oblique arms oblique feet oblique ankle. Correct answer is leg. Question number 19, at the cat's behavior the family is dash. এখানে ড্যাশ বা শূন্যস্থানে বসবে অ্যামিউজড, ডিলাইটেড, অ্যাংরি, এম্বারেসড। Correct answer is delighted. Question number 20,
The guest wants the cat to be dash. Option: thrown out of the window, oblique pushed out of the door, oblique kicked out of the window, oblique kicked and pushed out of the door. Correct answer is kicked out of the window. Question number 21. The eyes of the guest filled with tears of dash. এখানে শূন্যস্থানে বসবে rage oblique pain oblique fear and pain oblique agony oblique embarrassment. অর্থাৎ অতিথির চোখ ভরে ওঠে রাগ এবং ব্যথা, ভয় এবং ব্যথা, যন্ত্রণা, বিব্রতকরতার অশ্রুতে ভরা। সঠিক উত্তর রেজ অ্যান্ড পেইন, অর্থাৎ রাগ এবং ব্যথা। কোশ্চেন নাম্বার 22. দ্য ক্যাট রিসিভস দ্য বিট অফ ফিশ ড্যাশ। কেয়ারলেসলি, গিঙ্গারলি, সিনসিয়ারলি, সিরিয়াসলি। কারেক্ট অ্যান্সার ইজ গিঙ্গারলি বা সতর্কভাবে। কোশ্চেন নাম্বার 23. দ্য ক্যাট রিটায়ার্স। এখানে রিটায়ার এর সঙ্গে এস যুক্ত হবে। দ্য ক্যাট রিটায়ার্স টু এ সেফ ডিস্টেন্স ফ্রম দ্য গেস্টস ড্যাশ। leg oblique foot oblique boot oblique food. Correct answer is boot. Question number 24. The enemies of the cat are dash. এখানে ড্যাশ বা শূন্যস্থানে বসবে men oblique small boys oblique dogs oblique small boys and dogs. Correct answer is small boys and dogs. Question number 25. The cat casually goes out of the room when the family has finished dash. এখানে ড্যাশ বা শূন্যস্থানে বসবে ব্রেকফাস্ট oblique lunch oblique tea oblique ডিনার। কারেক্ট অ্যান্সার ইজ টি। আজ এই পর্যন্ত। তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবে। পরীক্ষায় তোমাদের সকলের কাঙ্ক্ষিত সাফল্য কামনা করে আজকের ভিডিও শেষ করছি। হ্যাভ এ নাইস ডে।